हेलो एवरीवन वेलकम टू नाइक ज्वेलरी कलेक्शन। आज আমরা আবারও ভিজিট করে নিয়েছি কর্মকার অ্যান্ড সন্স জুয়েলার্সে। অফার্সগুলো স্ক্রিনে যাচ্ছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। এরা কিন্তু ডেলিভারি ফ্যাসিলিটিও প্রোভাইড করে, আর তার সাথে সাথে যারা সাবস্ক্রাইবার্সরা রয়েছে এখান থেকে কেনাকাটি করলে তোমরা কিন্তু 25% অফ পেয়ে যাবে মেকিং চার্জেসের উপরে। আর এদের শপটা কিন্তু রয়েছে বিবি গাঙ্গুলি স্ট্রিট বউবাজারে। সবার প্রথমে এই সুন্দর তোমাদের একটা নেক পিস কালেকশন দেখাচ্ছি, খুবই লাইট ওয়েট উপরে। দেখো, ওয়েট অনলি 8 গ্রাম, 235 milligram, price 1,19,923 rupees approximately, including making charges and GST। এগুলোর সাথে মানে প্রত্যেকের সাথেই ম্যাচিং ইয়ারপিস রয়েছে, কিছু সাথে দেখাবো কিছু সাথে দেখাবো না। যদি তোমাদের পিকচার লাগে বা কোনোরকম কোনো কোয়ারিজ থাকে, বাদিকে উপরে দোকানের নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে ওরা তোমাদের কিন্তু কোয়ারিজের অ্যান্সার করে দেবে। Weight 36 gram, 792 milligram, price 2,41,964 rupees। এর মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে সামান্য মিনের কাজ আছে, তোমরা চাও উইদাউট মিনে হয়ে যাবে, যদি চাও মিনের কালার কম্বিনেশন চেঞ্জ করতে সেটাও কিন্তু হয়ে যাবে। আর এদের কিন্তু প্রত্যেকটি গোল্ড হচ্ছে BIS সার্টিফাইড 916 22 ক্যারেট হলমার্ক গোল্ড উইথ 6 ডিজিট HUID কোড সমেত। Weight 4 gram, 691 milligram, price 30,850 rupees। শুটের গোল্ড রেট হচ্ছে 5,685 rupees পার গ্রাম। তোমাদের যে প্রাইসগুলো বলা হচ্ছে তার মধ্যে গোল্ড ভ্যালু, মেকিং চার্জেস, GST সব নিয়েই কিন্তু ফাইনাল প্রাইসটি বলা হচ্ছে অ্যান্ড অ্যাপ্রক্সিমেটলি বলা হচ্ছে। অ্যাপ্রক্সিমেটলি বলার রিজন এইটাই, যেদিন তোমরা ভিজিট করছো সেই দিনের গোল্ড রেট ওপর তোমাদের টাকাটি পেমেন্ট করতে হচ্ছে, তার জন্যই কিন্তু অ্যাপ্রক্সিমেটলি বলা। Weight 4 gram, 43 milligram, price 26,588 rupees। আর আমি কিন্তু প্রত্যেকটা দাম যেগুলো বলছি তার মধ্যে গোল্ড ভ্যালু, মেকিং চার্জেস, GST সব নিয়েই কিন্তু ফাইনাল প্রাইসটি বলা হচ্ছে আর অ্যাপ্রক্সিমেটলি বলা হচ্ছে। Weight 4 gram, 691 milligram, price 30,850 rupees। অনেকে তোমরা 5 গ্রাম 6 গ্রামের মধ্যে কালেকশন দেখতে চেয়েছিলে লাইট ওয়েটের ওপরে, আর খুবই সুন্দর ফ্যান্সি কালেকশন স্লিকের ওপরে, তাই আজকে সেই টাইপের কিছু কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও যে কালেকশনগুলো তোমাদের কীরকম লাগছে, আর এছাড়া তোমরা আর কী কালেকশন দেখতে চাও। Weight 9 gram, 961 milligram, price 65,509 rupees। এটা কিন্তু চাটাই প্যাটার্নে করা রয়েছে, আর মিডলে একটা বেশ বড় সাইজের ড্রপিংও ইউজ করা রয়েছে, কিছু কলকা প্যাটার্নও কাজের মধ্যে যাচ্ছে। যারা ইউটিউবে ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, প্রেস করে ওটাকে অল করে দিও যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। Weight 5 gram, 302 milligram, price 34,868 rupees। আর যারা ফেসবুকে দেখছো পেজটাকে ফলো করে নিও, বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এই একটা পাতা কাইন্ড অফ প্যাটার্নে যাচ্ছে, ছোটোর থেকে বড় হয়ে পুরো রয়েছে, জিনিসটা স্লিকের ওপর রয়েছে, বাট অথচ জিনিসটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। এটা তোমরা গলায় না পরলে কিন্তু বুঝতে পারবে না যে জিনিসটা কতটা সুন্দর লাগবে গলায় পরার পর। এদের কিন্তু সব ধরনের কালেকশনের উপরে হিউজ স্টক রয়েছে। জাস্ট আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি, কারণ সব কালেকশন একটা ভিডিওতে দেখানো কখনোই পসিবল নয়। তোমরা ওদের শপে ভিজিট করো, অনেক রকমের কালেকশন কিন্তু দেখতে পেয়ে যাবে। আর তাছাড়া আপকামিং ভিডিওর জন্য তোমরা ওয়েট করে নিতে পারো, বা এদের প্রিভিয়াস ভিডিও অনেকগুলো আপলোড রয়েছে সেগুলো গিয়েও চেক আউট করে নিতে পারো। Weight 4 gram, 983 milligram, price 32,770 rupees। এগুলো কিন্তু মুখ ছাড়া বালা রয়েছে। Weight 5 gram, 257 milligram, price 34,572 rupees। অনেকে মুখ ছাড়া বালা দেখতে চেয়েছিলে, তাই কয়েকটা আইটেম আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। 4 গ্রাম 4.5 গ্রাম থেকে কিন্তু স্টার্টিং রয়েছে এই বালাগুলো। আর হ্যাঁ, এগুলো কিন্তু সিঙ্গেল পিসের ওয়েট বলা হচ্ছে এবং সিঙ্গেল পিসের প্রাইস বলা হচ্ছে। লাইট ওয়েট হওয়ার জন্য অনেকের মনে কোয়েশ্চেন থাকে যে এগুলো পিওর গোল্ডের তো এত লাইট ওয়েটে কী করে হয়, বাট হ্যাঁ হয়, এগুলো পুরোটাই কিন্তু হলমার্ক গোল্ড রয়েছে 22 ক্যারেট 916 উইথ 6 ডিজিট HUID কোড সমেত। এটা দেখো, ওয়েট 11 গ্রাম, 10 মিলিগ্রাম, প্রাইস 72,000
407 rupees. আমরা কিন্তু অলওয়েজ তোমাদের হলমার্ক গোল্ড দেখিয়ে থাকি উইথ HUID কোড সমেত। ওয়েট 11 গ্রাম 605 মিলিগ্রাম, প্রাইস 75,360 rupees. আর অনেকে যখন তোমরা রিকোয়েস্ট করে থাকো ব্রোঞ্জের আইটেম দেখানোর জন্য, সেই ক্ষেত্রে খুবই রেয়ারলি আমরা সেসব কালেকশন দেখিয়ে থাকি তোমাদের রিকোয়েস্ট ফুলফিল করার জন্য। বাট আমরা সেখানে কিন্তু মেনশন করে দিই যে এগুলো রয়েছে ব্রোঞ্জের আইটেম, বাট যতটা সম্ভব আমরা কিন্তু এই ব্রোঞ্জের আইটেমগুলোকে অ্যাভয়েড করে থাকি। আমরা সবসময় কিন্তু HUID গোল্ড হলমার্কের সাথে তোমাদের সাথে শেয়ার করে থাকি। ওয়েট 11 গ্রাম 331 মিলিগ্রাম, প্রাইস 74,518 rupees. দেখো গায়ের কাজগুলো ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর যারা যারা পারচেস করছো, কোথায় দিয়ে পারচেস করছো, কী পারচেস করছো, প্লিজ তোমাদের রিভিউটা আমাদের সাথে শেয়ার করো। তোমাদের ফিডব্যাকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য আর আমাদের ভিউয়ার্সদের জন্য। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের একটু এগিয়ে যেতে হেল্প করে দাও। তোমাদের সাপোর্টটা আমাদের একান্তভাবে প্রয়োজন, যাতে আমরা এগিয়ে গিয়ে ভালো ভালো সবাই ভিজিট করে দিতে পারি আর ভালো ভালো কালেকশন তোমাদের সাথে প্রেজেন্ট করতে পারি। কারণ অনেকগুলো শপ রয়েছে, ওদের খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে লাইট ওয়েটের উপরে, যেহেতু আমার সাবস্ক্রাইবার বেসটা কম তাই ওরা আমাদের পারমিশন দেয় না। তাই সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ একটু আমাদের সাপোর্ট করো সাবস্ক্রাইবটা করে, এতে আমাদের অনেকটাই হেল্প হবে। ওয়েট 9 গ্রাম 153 মিলিগ্রাম, প্রাইস 60,195 rupees. এর আগে যেটা দেখাচ্ছিলাম ওয়েটার প্রাইস বলা হয়নি, ওয়েট ছিল 12 গ্রাম 369 মিলিগ্রাম অ্যান্ড প্রাইস ছিল 81,345 rupees. বারবার করে বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি সিঙ্গেল পিসের ওয়েট বলছি এবং সিঙ্গেল পিসের প্রাইস বলছি। যদি কেউ 2 পিস নাও সেক্ষেত্রে ওয়েট আর প্রাইস দুটোই কিন্তু ডাবল হয়ে যাবে। যেহেতু সিঙ্গেল পিস সেল হয় তাই আমি সিঙ্গেল পিসের ওয়েট আর প্রাইস দুটোই বলে দিচ্ছি। ওয়েট 9 গ্রাম 740 মিলিগ্রাম, প্রাইস 64,055 rupees. দেখো এই কালেকশনটা খুবই সুন্দর রয়েছে। এবার কিছু লাইট ওয়েট কালেকশন দেখাচ্ছে, দেখো। ওয়েট 7 গ্রাম 520 মিলিগ্রাম, প্রাইস 49,455 rupees. এবার গায়ের কাজটা দেখাচ্ছি, দেখো খুবই সুন্দরভাবে কিন্তু গায়ের প্রত্যেকটি কাজ যাচ্ছে। এই একটা দেখো, ওয়েট 19 গ্রাম 50 মিলিগ্রাম জোড়া, ওকে জোড়ার ওয়েট 19 গ্রাম 50 মিলিগ্রাম, প্রাইস 1,25,283 rupees. আরেকটা কথা বলে রাখি, এই যে প্রাইসগুলো তোমাদের বলা হচ্ছে এখন, এগুলো কিন্তু উইদাউট এনি ডিসকাউন্টেড প্রাইস বলা হচ্ছে। যারা সাবস্ক্রাইবার্স নও তাদের কিন্তু এই টাকাটা পেমেন্ট করতে হচ্ছে। আর যারা সাবস্ক্রাইবার্সরা রয়েছে, যে প্রাইসগুলো বলছি তোমরা যদি ডিসকাউন্টটা পাও মানে 25% যদি ছাড় পাও, অবশ্যই পাবে যদি সাবস্ক্রাইবার্স হও, বলার কিছু নেই। সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু অনেকটাই ড্রপ করে আসবে। বাট তার জন্য মাথায় রেখো চ্যানেলে সাবস্ক্রাইবার্স হতে হবে, আর যারা স্ক্রিনশট নিয়ে ওদের কিন্তু দেখাতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। তবেই কিন্তু তোমরা 25% অফটা পাচ্ছ, আদারওয়াইজ কিন্তু পাবে না। এই কালেকশনটা হাতে পরে দেখিয়ে দিচ্ছি, দেখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে হাতে পরার পর জিনিসটা কতটা সুন্দর লাগবে। এটার মধ্যে যেহেতু গালা ভরা রয়েছে তাই আমি হাতে পরে দেখাতে পারলাম, আদারওয়াইজ কিন্তু এখানে আর কোনোটার মধ্যেই কিন্তু গালাটা ভরা নেই। জিনিসগুলো একটু ফাঁপা, জিনিসটা চটে যেতে পারে, তার জন্যই এগুলো পরে দেখানো পসিবল হয় না। ওয়েট 2 গ্রাম 260 মিলিগ্রাম, প্রাইস 14,863 rupees. অনেকে পলসে চিক দেখতে চাইছিলে, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও কালেকশনগুলো তোমাদের কিরম লাগলো আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও। চলো আর ডিজাইন দেখাচ্ছি। ওয়েট 2 গ্রাম 210 মিলিগ্রাম, প্রাইস 14,534 rupees. একটা কথা বলে রাখি, এখানে কিন্তু শুধু গোল্ড ভ্যালুটুকু আমি বলছি মেকিং জিএসটি নিয়ে, পলসের ভ্যালু কিন্তু এখানে অ্যাড নেই। যখন তোমরা পারচেস করবে তখন কিন্তু পলসের ভ্যালুর মধ্যে অ্যাড করে দেওয়া হবে। ওয়েট 2 গ্রাম 700 মিলিগ্রাম, প্রাইস 17,756 rupees.
যদি পলের গাঁথানোকে তোমরা 4 লাইনে তো এগুলো রয়েছে, যদি 5 লাইন করতে চাও, 3 লাইন করতে চাও, সেটাও কিন্তু পসিবল হয়ে যাবে। তার জন্য কিন্তু তোমাদের সাথে শপের সাথে কন্ট্যাক্ট করতে হবে। শপের নাম্বারটা দেখো বাদিকে উপরে দেওয়া রয়েছে। ওয়েট 2 গ্রাম 390 মিলিগ্রাম, প্রাইস 15,717 রুপিস। এই যে নাম্বারটা এখন স্ক্রিনে ফ্ল্যাশ করছে, এটা অবশ্যই নোট করে নাও। এটা আমাদের নাম্বার, মানে চ্যানেলের নাম্বার। এই নাম্বারে কল করে তোমরা আমাকে পাবে। যদি কোনো রকম কোনো সাজেশন লাগে, কোনো গাইডেন্স লাগে, বা যে কোনো ধরনের কনভারসেশন হতে পারে, যদি কেউ চ্যানেলের সাথে কথা বলতে চাও, দেন এই নাম্বারে ফোন করবে। দুটো নাম্বারের মধ্যে কখনো কনফিউশন করবে না। অলওয়েজ বাদিকে ওপরে যে নাম্বারটা, সেটা শপের নাম্বার যায়, মিডিলে কিছু সেকেন্ডে যে নাম্বারটা ফ্ল্যাশ করে ওঠে, সেটা কিন্তু আমাদের নাম্বার। ওকে। ওয়েট 2 গ্রাম 380 মিলিগ্রাম, প্রাইস 15,652 রুপিস। তোমরা আমাদের চাইলে কল করে নিতে পারো। যদি ইনকেস কল না লাগে, দেন সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ কলও করে নিতে পারো, বা হোয়াটসঅ্যাপে টেক্সট করে নিতে পারো। ওয়েট 2 গ্রাম 470 মিলিগ্রাম, প্রাইস 16,244 রুপিস। দেখো এটা ওয়েট 2 গ্রাম 290 মিলিগ্রাম, প্রাইস 15,060 রুপিস। এটা কিন্তু 3 লাইনে রয়েছে। চলো এগুলো এবার কমপ্লিট হয়ে গেল দেখানো। একটা ডিফারেন্ট ক্যাটাগরি দেখাই এবার। ওয়েট 11 গ্রাম 422 মিলিগ্রাম, প্রাইস 75,117 রুপিস। এই কালেকশনটি দেখো, চাটাই ওপরে যাচ্ছে জিনিসটা, ডাবল লাইনে চাটাই রয়েছে, আর ফ্লাওয়ারটাকে নিয়ে এটা কিন্তু 3 লাইনে হয়ে যাচ্ছে। একটা কিন্তু এখানে গ্লসি ফিনিশিংয়ে যাচ্ছে, আর একটা ম্যাট ফিনিশিংয়ে ফ্লাওয়ার যাচ্ছে। চলো এটা সরিয়ে দিচ্ছি। এটা দেখো, ওয়েট 9 গ্রাম 528 মিলিগ্রাম, প্রাইস 62,616 রুপিস। এই কালেকশনটা দেখো, সেন্টার পিসটা যদি তোমরা নোটিস করো বুঝতে পারবে, দুটো পিকক এখানে কিন্তু ইউজ করা রয়েছে, দুদিকেই মুখ করা রয়েছে। চলো এটা সরিয়ে দিচ্ছি। ওয়েট 13 গ্রাম 189 মিলিগ্রাম, প্রাইস 86,738 রুপিস। এটা কিন্তু একটা ঝালার নেক পিস রয়েছে, আর এই ঝালারগুলো যদি তোমরা নোটিস করে দেখবে, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে ঝালারের কাজগুলো ইউজ করা রয়েছে। ইজিলি এরকম ওয়েটের মধ্যে এরকম ঝালারের কাজ তোমরা কিন্তু দেখতে পাবে না। গুড়ি গুড়ি ঝালার, বক্স প্যাটার্নের ঝালার অনেক দেখিয়েছি তোমাদের আমি, বাট এই ঝালারের কাজটা দেখো, পুরোটাই নতুনত্ব কিন্তু এই কাজটি রয়েছে। চলো তোমার একটা পাইপ নেকলেস দেখাবো, খুবই লাইট ওয়েটের উপরে। ওয়েট 4 গ্রাম 428 মিলিগ্রাম, প্রাইস 29,120 রুপিস। এগুলো দেখো, আর এইগুলো কিন্তু বেশ ছড়ানো রয়েছে, যে কারোর গলায় কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো বসে যাবে। ওয়েট 5 গ্রাম 920 মিলিগ্রাম, প্রাইস 38,933 রুপিস। এটা কিন্তু একটা কাঠি নেকলেস রয়েছে বা পাইপ নেকলেস রয়েছে, অনেকে এগুলো কাঠি নেকলেসও বলে থাকো, অনেকে পাইপ নেকলেসও বলে থাকো। দেখো 5 গ্রামের মধ্যে অলমোস্ট 6 গ্রাম পাশাপাশি একটা কাঠি নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ, পাইপ নেকলেস। এগুলো ট্রেন্ডই চলছে এখন, কারণ খুবই লাইট ওয়েটের মধ্যে অনেকটা এটা কাভারেজ দেয়। এবার চলে কিছু ইয়ারপিস দেখাচ্ছি। প্রথমে এই কানবালাটা দেখো, ওয়েট 11 গ্রাম 687 মিলিগ্রাম, প্রাইস 76,860 রুপিস। এটা বেশ শক্তপোক্ত রয়েছে, আর অনেকটাই কিন্তু লার্জ সাইজে রয়েছে। পুরোটাই কিন্তু এর গায়ে তোমরা নোটিস করো, তোমরা কিন্তু ফ্লাওয়ারের ওয়ার্ক দেখতে পারবে। চলো এটা সরিয়ে দিচ্ছি। কিছু লাইট ওয়েটের আইটেম শেয়ার করছি এবার তোমাদের সাথে। এই কানমালাটা দেখো, ওয়েট 5 গ্রাম 485 মিলিগ্রাম, প্রাইস 36,860
72 rupees. ইয়ারপিসের ক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু অলওয়েজ তোমাদের জোড়ার ওয়েটই বলে থাকি। যদি ভিডিওটা ফুল ওয়াচ করে থাকো দেন বুঝতে পারবে আমরা কিন্তু ইয়ারপিসের সিঙ্গেল পিসের ওয়েট বলি না, জোড়ার ওয়েটই অলওয়েজ আমরা বলে থাকি। তবুও তোমরা অনেকে কোয়েশ্চেন করে থাকো জোড়ার ওয়েট বলছো নাকি সিঙ্গেল পিসের ওয়েট বলছো, বাট এটা যেহেতু সিঙ্গেল পিস সেল হয় না, পসিবল নয়, তার জন্য এগুলো কিন্তু অলওয়েজ জোড়ার ওয়েটই বলা হয়ে থাকে। যেগুলো দেখবে সিঙ্গেল পিস সেল হওয়া পসিবল নয়, হ্যাঁ যেমন আমাদের হারিয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, তোমরা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো, বাট যখন স্টক রয়েছে সেখান থেকে কিন্তু সিঙ্গেল পিস সেল হবে না, পসিবল নয়। সেগুলো কিন্তু আমি যে কেউই হোক না কেন, বা যে কেউ কথা আমি বলছি না, আমি আমাদের কথা বলছি, সিঙ্গেল পিসের ওয়েট কিন্তু আমরা বলি না। ওকে, ভিডিওটা ফুল ওয়াচ করবে, দেখবে কেটে কেটে স্কিপ করে করে দিই, ওয়াচ না করে দিই, ফুল ওয়াচ করো, দেন দেখবে ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। যাদের মনে যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে তো ভিডিওটা ফুল ওয়াচ করবে, দেখবে ওখানে কিন্তু প্রপার ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আর যদি স্কিপ করে দেখো দেন পরে জিজ্ঞেস করে, অ্যাকচুয়ালি কী বলতো আমরা ডেলি অনেকগুলো ভিডিও কাজ থাকে, তো আমাদের সেই মুহূর্তে মনে থাকে না, যখন আমরা কাজটা করি সেই মুহূর্তে মনে থাকে, বাট আপলোড হয়ে যাওয়ার পর তারপর আমাদের জিনিসগুলো কিন্তু মাথায় থাকে না। তাই ভিডিও ওয়াচ করে ভিডিওর মধ্যে কোনো ডিটেলস তোমরা পেয়ে যাবে। ওয়েট 3 গ্রাম 126 মিলিগ্রাম, প্রাইস 20,560 রুপিস। মাঝখানে দুটো স্কিপ করে গেছিলাম, ওয়েটের প্রাইস বলা হয়নি। প্রথমে যেটা স্কিপ করে গেছিলাম তার ওয়েট হচ্ছে 4 গ্রাম 852 মিলিগ্রাম, তার প্রাইস ছিল 31,910 রুপিস। সেকেন্ড যেটা আমি স্কিপ করে গেছি তার ওয়েট ছিল 7 গ্রাম 42 মিলিগ্রাম, প্রাইস ছিল 46,312 রুপিস। এখন যে সীতাহারটা দেখাচ্ছি এর ওয়েট হচ্ছে 10 গ্রাম 666 মিলিগ্রাম, প্রাইস চলে আসছে 70,145 রুপিস, পল ভ্যালুটা কিন্তু বাদ দিয়ে। আর এই সীতাহারটির লেন্থ কিন্তু অলমোস্ট 26 ইঞ্চেস প্লাস রয়েছে। বিভিন্ন কালেকশনটা এই ধরনের কিন্তু এখানে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো দেখাচ্ছি এর বাইরেও আমি জাস্ট তোমাদের হয়তো 30% কালেকশন দেখাচ্ছি, আরও 60% 70% কালেকশন স্টকে রয়েছে, সেগুলো তোমরা ভিজিট করলে দেখতে পেয়ে যাবে। কারণ একটা ভিডিওতে এত রকমের কালেকশন দেখানো কখনোই পসিবল নয়, ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। তো তোমরা সবাই ভিজিট করে নাও, বেশি বেটার হবে, একসাথে অনেকগুলো কালেকশন দেখতে পেরে যাবে। বা এদের আপকামিং ভিডিওর জন্য ওয়েট করে থাকতে পারো, বা প্রিভিয়াস ভিডিওগুলো আমাদের চ্যানেলে অলরেডি আপলোড রয়েছে, গিয়ে চেক আউট করে নিতে পারো। চলো এটা হয়ে গেল, এটা সরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা ফ্যাসিলিটি এখানে তোমাদের প্রোভাইড করছি, তোমরা চাইলে জিনিসটা কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারো। ওয়েট 6 গ্রাম 11 মিলিগ্রাম, প্রাইস 39,531 রুপিস। এটা আর এক ধরনের সীতাহার রয়েছে, দেখো এই যে পেন্ডেন্টটা যাচ্ছে পুরোটাই কিন্তু সূর্য প্যাটার্নে করা রয়েছে, বেশ লার্জ সাইজের কিন্তু পেন্ডেন্টটা এখানে রয়েছে। আর এটার লেন্থ কিন্তু 22 ইঞ্চেস প্লাস। ওয়েট 7 গ্রাম 25 মিলিগ্রাম, প্রাইস 46,200 রুপিস। এগুলো কিন্তু সকেট কাঙ্কন রয়েছে, এখানে কিন্তু তোমাদের জোড়ার ওয়েট বলা হচ্ছে এবং জোড়ার প্রাইস বলা হচ্ছে। জোড়ার ওয়েট 6 গ্রাম 900 মিলিগ্রাম, প্রাইস 45,378 রুপিস। আর এগুলো কিন্তু ব্রোঞ্জের নয়, সকেটের ওপর এগুলো রয়েছে। যেরকম শাখা বাঁধানো পলা বাঁধানোতে সোনার পাত বসানো থাকে, তো এইগুলোতে পাত বসানো কাজগুলোকে সকেট আইটেম বলা হয়। ওয়েট 6 গ্রাম 980 মিলিগ্রাম, প্রাইস 45,904 রুপিস। দেখে নাও এই কঙ্কনগুলো, প্রত্যেকটি কিন্তু ডিফারেন্ট প্যাটার্নে রয়েছে, ডিফারেন্ট ওয়ার্ক যাচ্ছে। ওয়েট 6 গ্রাম 783 মিলিগ্রাম, প্রাইস 44,680 রুপিস। এটা দেখো আরেক ধরনের কাজ তোমরা কিন্তু দেখতে পারবে। এরপর তোমাদের কিছু আমি সকেট চুড়ি কালেকশন দেখাবো।
এটাও এক্স্যাক্টলি সেম পাতের ওয়ার্ক যাচ্ছে এরকম শাখা পলাতে গিয়ে থাকে। দেখো জোড়ার ওয়েট 3 গ্রাম 580 মিলিগ্রাম, প্রাইস 23,544 রুপিস। আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি ঝটপট করে, তোমাদের অনেকে রিকোয়েস্ট করেছিলে দিদি কিছু পাতের ওপর চুড়ি দেখাও, বা অনেকে বলেছিলে সকেট চুড়ি সকেট বাউটি দেখাও। দেখে নাও কালেকশনগুলো। ওয়েট 3 গ্রাম 850 মিলিগ্রাম, প্রাইস 25,320 রুপিস। আর সকেট হওয়ার পরে বেনিফিটটা কী হয় বলো তো, যতটা তোমরা গোল্ড পারচেস করছো তোমরা নিজেই জানতে পারবে যে কতটা গোল্ড রয়েছে তোমাদের চুড়িগুলোর মধ্যে। আগে যেরকম ব্রোঞ্জের আইটেম হতো তো সেখানে তোমরা বুঝতে পারতে না যে তোমরা কতটা গোল্ড পারচেস করছো, সেক্ষেত্রে দোকানদের ওপরে তোমার বিশ্বাস করে নিতে হতো। এবার এখন তোমরা সরাসরি দেখে নিতে পারবে যে তোমরা যেটা পারচেস করছো তার মধ্যে কতটা গোল্ড রয়েছে, যেহেতু এগুলো পাতের আইটেম রয়েছে। ওয়েট 3 গ্রাম 450 মিলিগ্রাম, প্রাইস 22,690 রুপিস। ওয়েট 3 গ্রাম 230 মিলিগ্রাম, প্রাইস 21,242 রুপিস। চলো এগুলো হয়ে গেল। এবার তোমাদের কিছু আমি পলা কালেকশন দেখাবো লাইট ওয়েটের ওপরে। জোড়ার ওয়েট 1 গ্রাম 900 মিলিগ্রাম, প্রাইস 12,495 রুপিস। আর যেগুলো তোমাদের আমি কঙ্কন দেখালাম, যেগুলো শখের চুড়ি দেখালাম, আর যেগুলো পলাবা দেখা, যেগুলো প্রত্যেকটি কিন্তু হলমার্কের রয়েছে, 916 এর প্রোডাক্ট রয়েছে, উইথ 6 ডিজিট ইচওআইডি কোড সমেত রয়েছে, তাই ভয়ের কিন্তু কোনো ব্যাপার নেই। আর একটা কথা বলে রাখি তোমাদের, যেগুলো আমি কিন্তু দেখাই অলওয়েজ কিন্তু সেগুলো ইচওআইডি প্রোডাক্ট হয়ে থাকে, হলমার্ক উইথ ইচওআইডি। গভর্নমেন্ট কিন্তু 1 গ্রামের নিচে হলেও প্রোডাক্ট সেক্ষেত্রেও কিন্তু ইচওআইডি কোড প্রোভাইড করছে, তাই তোমরা যেখান দিয়ে পারচেস করো না কেন অলওয়েজ এই 6 ডিজিট ইচওআইডি কোড দেখে পারচেস করবে, যার ফলে কিন্তু জালিয়াতি হওয়ার কোনো রকমের কোনো চান্সেস থাকে না। ওয়েট 1 গ্রাম 880 মিলিগ্রাম, যেটা দেখিয়ে রাখলাম, প্রাইস ছিল 12,350। ওয়েট 2 গ্রাম 936 মিলিগ্রাম, প্রাইস 19,300 রুপিস। আর এই পলার ক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু গোল্ড ভ্যালুটুকু বলা হচ্ছে, পলার ভ্যালু কিন্তু এখানে অ্যাড নেই। যখন পারচেস করবে তখন কিন্তু পলার ভ্যালুটা অ্যাড করে দেওয়া হবে। ওয়েট 1 গ্রাম 900 মিলিগ্রাম, প্রাইস 12,495 রুপিস। দেখো এগুলো একটা অফ হোয়াইট উপরে দেখাচ্ছে, দেখো পুরোটাই ডার্ক ক্রিম কালার উপরে যাচ্ছে। ওয়েট 4 গ্রাম 280 মিলিগ্রাম, জোড়ার ওয়েট ওকে, প্রাইস 28,147 রুপিস। তোমরা যদি চাও এই সেম ডিজাইনটাকে বজায় রেখে লালে বাদাতে মরুনে বা আদার্স কোনো কালারে করতে, সেটাও কিন্তু হয়ে যাবে। ওয়েট 1 গ্রাম 580 মিলিগ্রাম, প্রাইস 10,390 রুপিস। আজকে কালেকশনগুলো কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর কী কী কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু জানিও। ওয়েট 5 গ্রাম 320 মিলিগ্রাম, প্রাইস 34,987 রুপিস। আমরা কিন্তু তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেলি একটি করে ভিডিও পোস্ট করে থাকি, যেরকম কি তোমাদের রিকোয়ারমেন্ট থাকে। আমরা কিন্তু সব ধরনের ক্যাটাগরি কভার করে থাকি, লাইট ওয়েট, মিডিয়াম ওয়েট, হেভি ওয়েট, রয়্যাল কালেকশন, শাহি কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, যেরকম তোমাদের রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী আমরা কিন্তু আপলোড করে থাকি ভিজিট করে। ওয়েট 2 গ্রাম 830 মিলিগ্রাম, প্রাইস 18,610 রুপিস। চলো আজকে অবধি এইটুকু। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর ওয়েটে দেখো। যারা সাবস্ক্রাইব এখন অবধি করোনি প্লিজ সাবস্ক্রাইব করে খুব শীঘ্রই 1 লাখ সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে তোলো। এটাই তোমাদের সবার কাছে আমাদের রিকোয়েস্ট। চলো টাটা।